আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, কিভাবে পানির ট্যাঙ্কি পরিষ্কার করবেন। আপনারা দেখতে থাকুন কিভাবে সহজে একদম সিম্পলি কিভাবে পানির ট্যাঙ্কি পরিষ্কার করবেন। এটি হচ্ছে গাজী 1000 লিটারের একটি পানির ট্যাঙ্কি। আসলে এটি ট্যাঙ্কিকে এখনো ভালোভাবে সেটিং করা হয়নি, তার পূর্বে যে কাজগুলো রয়েছে ট্যাঙ্কিকে ভালোভাবে পরিষ্কার করা, আমরা এখন সেই কাজটি করবো। আপাতত ট্যাঙ্কির বাইরের অংশটি ধুয়ে নেব, তারপরে ভিতরে যাবো এবং ভিতরে যেয়ে ভিতরের সাইডগুলো পরিষ্কার করব। তো আশা করি দেখতে থাকুন। এই জন্য প্রথমে আমরা এটাকে পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছি, পানি দিয়ে আমরা এটাকে ভিজিয়ে নিচ্ছি এবং ভিজানো হলে এতে আমরা হুইল পাউডার মেশাবো। তো বেশ কিছু প্রয়োজন হয় না, আপনি ব্লিচিং পাউডার বা জীবাণুনাশক কোনো পণ্য ব্যবহার করতে পারেন, তবে আমরা সিম্পলি হুইল পাউডার ব্যবহার করব, কারণ এতে আপনার জীবাণুনাশক পণ্যগুলো মানে দূর হয়ে যায়, যার জন্য আমরা একটা মগের ভেতরে হুইল পাউডার মিশিয়ে নিয়েছি এবং এটি দিয়ে ওই একটা কাগজের সাহায্যে আমরা এটাকে পরিষ্কার করব। তো সাথেই থাকুন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা ট্যাঙ্কিটাকে পরিষ্কার করার কাজ শুরু করে দিয়েছি, এবং এরই সাথে আরেকটি কথা আপনাদের জানিয়ে রাখছি যে আপনারা যদি প্রফেশনাল না হন কিভাবে পানির ট্যাঙ্কি সেটিং করবেন একদম মিস্ত্রি ছাড়া একদম নিজে নিজেই, সেই সহজ বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো আশা করি। তবে আজকে শুধু ট্যাঙ্কি পরিষ্কার করার ভিডিও পর্যন্তই থাকবে, আশা করি আপনারা দেখতে থাকুন এবং ভিডিওগুলো এরপরে কিভাবে পানির লাইন বের করবেন, কিভাবে পানির মোটর থেকে পানিতে লাইন কানেকশন করবেন, সেগুলো বিস্তারিত সকল ভিডিও দিয়ে দিব আপডেট টু আপডেট। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে সর্বদা পাশে থাকুন এবং দেখতে থাকুন আপডেট আপডেট সকল ভিডিওগুলো। আশা করি আমাদের চ্যানেলে সকল কমন ওয়ার্ডগুলো পাবেন, যেগুলো আপনাদের বুঝতে অসুবিধা হয় আমাদেরকে ইনবক্সে নক করলে আমরা আপনাদেরকে দেখিয়ে দেব কীভাবে কি যতটুকু হেল্প করা সম্ভব করব। তো এখন আমরা ট্যাঙ্কি পরিষ্কারের কাজ চলছে, বাইরের সাইড প্রায় নিচে অংশে হয়ে গেছে, আমরা এখন ট্যাঙ্কিটাকে ধরে নামাবো, নিচে নামিয়ে তারপর উপরে অংশ ভালোভাবে পরিষ্কার করবো পানি দিয়ে। পরিষ্কার করার পরে তারপরে ভিতরে যাব। তো সাথে থাকুন।